মাঝে মাঝে মায়ের সাথে ঝগড়া করে ফেলি, না করলেও চলে, কিন্তু কেন যে হয়ে যায় আমি তা নিজেও জানি না। ঝগড়াগুলো আমিই করি, আমারই ভুল থাকে। তবু হাজার ঝগড়ার পরও ক্ষমাটা মা আমি আমার সরি বলার আগেই করে দেয়। আগে মাও করতো, কিন্তু এখন সবটা মেনে নেয়, আর ঝগড়া করে না। হয়তো মাও বুঝতে পারে যে আমার জীবনে এমন কেউ আর পড়ে নেই যার উপর আমি রাগ দেখাতে পারি। रंग तेरी रीत का, रंग तेरी प्रीत का, रंग तेरी जीत का है ला